ওই শব্দটি স্ত্রীর একদমই পছন্দ হলো না। তিনি আবার কর্তাকে অনুরোধ করলেন ওই শব্দটা একটু বদলে দিতে হবে। কিন্তু এই অনুরোধ কর্তা কিছুতেই রাখলেন না। উল্টে তিনি স্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়ে দিলেন। বললেন, সত্যি কথা লিখতে এত ভয় পাও কেন? এই কাফিয়া শব্দটি এসেছে আরবি কফ বা কাফা থেকে, যার অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। স্ত্রী একটি ছোট্ট আবদার করলেন স্বামীর কাছে। বললেন, আমার জন্য একটা গান তৈরি করে দাও। সামনেই ছিল রম্যগীতির গানের রেকর্ডিং। তার জন্যই প্রয়োজন একটি নতুন গানের, আর সেই কারণেই এই আবদার। স্ত্রীর আবদারে সাড়া দিয়ে স্বামী একটি গান তৈরি করে দিলেন। গানটি ভীষণ সুন্দর হলো, কিন্তু গানটির দ্বিতীয় অন্তরার শেষ লাইনের শেষ শব্দটি নিয়ে গোল বাঁধল। ওই শব্দটি স্ত্রীর একদমই পছন্দ হলো না। তিনি আবার কর্তাকে অনুরোধ করলেন ওই শব্দটা একটু বদলে দিতে হবে। কিন্তু এই অনুরোধ কর্তা কিছুতেই রাখলেন না। উল্টে তিনি স্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়ে দিলেন। বললেন, সত্যি কথা লিখতে এত ভয় পাও কেন? তাছাড়া গানের ভাব অনুযায়ী কাফিয়া মেলাতে এক্ষেত্রে এই শব্দটি উপযুক্ত। এই কাফিয়া শব্দটি এসেছে আরবি কফ বা কাফা থেকে, যার অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। কিন্তু গান বা কবিতার ক্ষেত্রে এই শব্দটির অর্থ হলো ছান্দিক মিল। যাই হোক, গানের এই শেষ শব্দ আর বদলানো হলো না। ১৯৬৯ সালে আকাশবাণীর রম্যগীতির জন্য স্ত্রী গানটি গাইলেন। যে দম্পতির কথা এতক্ষণ বলছিলাম তারা হলেন সলিল চৌধুরী এবং সবিতা চৌধুরী। গানের একদম শেষে যে শব্দটি নিয়ে সবিতা দেবী আপত্তি করেছিলেন সেটি ছিল বিয়োজন। তাহলে কি ছিল সেই গান? হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। সেই গানটি হলো, শুধু তোমারই জন্যে সুরে তালে আরে গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন, তুমি হাসবে ভালোবাসবে, তাই আমার ভুবনে রঙে রসের এত আয়োজন, শুধু তোমারই জন্যে সুরে তালে আরে গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। ভিডিও শেষ করার আগে এই গান সম্পর্কে আরো দুটো তথ্য দিই। ১৯৭০ সালে এই গানটি রেকর্ড করেছিলেন মানুষ মুখোপাধ্যায়। রেকর্ড নম্বর ছিল 2067031। এই ভার্সনে সবিতা দেবীর গাওয়া দ্বিতীয় অন্তরার পরিবর্তে সলিল চৌধুরী একটি নতুন অন্তরা লিখেছিলেন। এরপর ১৯৮৬ সালে অর্ধেন্দু চ্যাটার্জি পরিচালিত জীবন সিনেমায় এই গানটি গেয়েছিলেন সুরেশ ওয়াদকর। এই গানেও সলিল চৌধুরী একটি ছোট্ট পরিবর্তন করেছিলেন। সবিতা দেবীর গাওয়া গানটিতে দ্বিতীয় অন্তরার প্রথম লাইন ছিল, ভুলে গেছি কবে তারে বুকে পেলাম। সিনেমার গানে এই লাইনটি পরিবর্তন করে সলিলবাবু লিখলেন, ভুলে গেছি কি পেলাম কি না পেলাম, জীবন মালা হাসি কাঁদন দিয়ে গেঁথে গেলাম, মালা ঝরে হবে স্মৃতির ধুলি যাবে, তোমার আমার হবে বিয়োজন। এই বিয়োজন নিয়েই সেই সমস্যা। শুধু তোমার জন্যে সুরে তালে আরে গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। আজকের পর্ব তাহলে এখানেই শেষ করছি। নতুন কাহিনী নিয়ে আবার ফিরে আসছি পরের পর্বে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমাদের সঙ্গে থাকুন।